এই বইটা রাখো, চলো বারান্দায় যাই। আজকে না সৃষ্টিকুল জয়ধ্বনি করছে জ্যোৎস্নার আলোতে। ওঠো না, ওঠো ওঠো। উফ, দিবস, বিরক্ত করো না তো। দেখছো না আমি বই পড়ছি? আরে বই তো প্রতিদিনই পড়তে পারবে, কিন্তু এমন জ্যোৎস্না জীবনে আর নাও দেখা হতে পারে। ওঠো তো, ওঠো ওঠো। তুমি কি যে বলো না। দেখছো পৃথিবীটাকে, দেখো চারিদিকের শুনশান পরিবেশটাকে, দেখো জ্যোৎস্নায় পুরা পৃথিবীর কুচি অঙ্গ। এমন একটা সময়, এমন একটা সময় প্রিয়তমাকে জড়িয়ে ধরার স্বাদই আলাদা। এই ছেড়ে তো, বেশি করছো কিন্তু। আর এই ইয়ে করার জন্যই তো তোমাকে আমার জীবনে এনেছি। কেন, তোমাকে বলেছিলাম না আমি একটু রহস্য মানব আছি? রাত বিরতে জ্যোৎস্না দেখতে বেরোই, রাতে যখন তখন জ্যোৎস্না দেখার জন্য তোমাকে ঘুম থেকে টেনে তুলব। বলিনি? কি বলেছিলাম না? দিবস, সব ঠিক আছে তো? ঠিক থাকলে একটা কবিতা শোনো। না, আগে ছাড়ো আমাকে, কেউ দেখে ফেলবে তো। আরে প্রকৃতি ছাড়া কেউ দেখবে না, প্রকৃতি মানুষের ভালো মন্দের নীরব সাক্ষী। আচ্ছা, বলো। না, এক লাইন গান করি। করো। আকাশের হাতে আছে এক রাশি নীল, বাতাসের আছে কিছু গন্ধ, রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ। ওহ দিবস, তুমি এই গানটি গিয়ে চারিদিকের পরিবেশটা এমন ভাবময় করে দিলে না, যা সত্যি মনোমুগ্ধকর। আচ্ছা, আজ এত রোমান্টিক হলে কেন বলো তো? জ্যোৎস্নাময় রাত দেখে প্রিয়তমাকে জড়িয়ে ধরে জ্যোৎস্না দেখার শখ যার নেই, সে পৃথিবীতে না থাকুক। তুমি আজকে বড্ড বাড়াবাড়ি করছো। বাড়াবাড়ি? এই চুপ, নদীতে আগুন লেগে যাবে কিন্তু।